আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জহুল ভাই, দর্শকদের দেশে শুরুতে আপনার পরিচয়টা। আমার নাম জহুল বিশ্বাস, পাবনা জেলা, অরণকুলা হাটের পাশে। আর দর্শক ভাইদের ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক। 4টা গরু নিয়ে আসছি, গরু আমার কাছে নাই, সবগুলো বিক্রি করে দিয়েছি। 4টা গরু আজকে নিয়ে আসছি। আচ্ছা, আজকে নিয়ে আসছি এবং 4টাই খুব হাই পার্সেন্টের, খুব বড় খামার থেকে নিয়ে আসছি এবং তাদের টাকার দরকার, খামার শুদ্ধ সম্পূর্ণ বিক্রি করে দিচ্ছি। আমি তো অন্য গরু কিনে শুধু বাচ্চা নিয়ে আসছি। আর ওই বাচ্চার আপনার 25 লিটার 28 লিটার ওর মার দুধের রেকর্ড। এখন বাচ্চার কট্টুক হবে না হবে সেটা উপর আল্লাহ জানে, তবে খুবই হাই পার্সেন্টের গরু। আর ঈদ অফারের জন্য একদম সীমিত লাভে আমি 4টা বাচ্চা ছাড়ি দেবো। আচ্ছা, তাহলে 4টা বর্তমান বাচ্চা একেবারে ঈদ অফারে সীমিত লাভে ছেড়ে দেবেন। জি জি। তো জহুল ভাই চলেন তাহলে দেরি না করে আমরা বর্তমান বাচ্চা 4টা দর্শকদের দেখাই। আচ্ছা, দেখাই চলেন। মাশাআল্লাহ, এক নম্বরে একটা সুন্দর বর্তমান বাচ্চা দেখছেন বন্ধুরা, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই জহুল ভাইয়ের কাছ থেকে। জহুল ভাই, 1 নম্বর এই বর্তমান বাচ্চাটার জাতমান বয়সটা? এটা হলিস্টাইন ফ্রিজিয়ান, এর পার্সেন্টে আমার মনে হয় এটা 100%। তারপর দর্শকেরা বিবেচনা করবে। খুব ভালো পার্সেন্ট, একদম ঈদ অফারের জন্য একদম হাই পার্সেন্টের গরু। আচ্ছা ভাই, গল্প না এটি ঈদের এটা এর মার হচ্ছে 28 পর্যন্ত দুধ হয়। আচ্ছা আচ্ছা, ভালো লান আছে, নেবেন সেটা এর মা সদ্য আছে, পায় সমস্যা নেই। বন্ধুরা অপর পাশ থেকে দেখছেন 1 নম্বর বক্তাটা হলস্টাইন ফ্রিজিয়ান। এর মাথার শেডটা দেখেন না, মাথার শেডটা দেখান, মাথাটা কট্টুক, কান্ডা কট্টুক, আর গলাটা দেখছেন মানে মোটার মধ্যে ধরা যাচ্ছে, দেখছেন গলাটা চিকন, একদম মোটার মধ্যে ধরা যাচ্ছে। খুবই সুন্দর একটা চামড়া, যেখানে ধরবেন সেখানে এক হাত বলে আসবে, বুঝছেন। আর দুধের ভ্যান কি, তলা কি, সাইডে বাট, মনে হচ্ছে দুধের পালান নামে গেছে, দেখছেন দুধের যে বাট। মাশাআল্লাহ, আল্লাহ খুব ভালো হলাম। জহুল ভাই, বয়সটা বলছিলেন? এটা বয়স 11 মাস, যে ইয়াতে নিয়ে আসছি 11 মাস বয়স। 11 মাস হবে আনুমানিক বয়সটা। খুব ভালো গ্রোথ আছে, লম্বা খুব ভালো বয়স, আমরা যে কোনো লক্ষ্য 15-16 মাস বয়স। আচ্ছা, তো জহুল ভাই 1 নম্বর এই বোতটার দামটা কেমন লাগছে? এটা আমি 2টা জোড়াই, 1 নম্বরের সাথে 2 নম্বর। হ্যাঁ, 1 নম্বরের সাথে 2 নম্বর। বন্ধুরা চলুন আমরা পরবর্তী 2 নম্বর বোতটা দেখি, তারপরে 1 নম্বর আর 2 নম্বর দামটা একসঙ্গে জেনে নিই। মাশাআল্লাহ, 2 নম্বরে আরো একটা সুন্দর বক্তা দেখছেন বন্ধুরা। মাথাটা দেখেন, কান দেখেন, গলাটা দেখেন, গলাটা কত সরু চিকন, এবং মাথাটা দেখেন। এটির বয়স ভাই 13 মাস। এটা 13 মাস হবে বয়স? হ্যাঁ, 13 মাস বয়স। দেখেন মুখটুক সম্পূর্ণ গোলাপি, এবং দুধের যে ভ্যান দেখেন, এটা ভ্যানটা মোটামুটি ভালো দেখা যাচ্ছে। 2টা গরু যে লাঠের দিয়েছি, 2টা করে আল্লাহর রহমতে পার্সেন্টেজ 100 আছে, পার্সেন্টেজ খুব ভালো হবে। আচ্ছা, ওলান পালানটা দেখি ভাই। ওলান পালান দেখেন। আচ্ছা, ওলান ঠিক আছে, নিপিল 4টা দেখেন, সাইডে নিপিল দেখেন। হ্যাঁ ঠিক আছে, ওলান পায়ে দেখছেন, সমস্যা নাই। অপর পাশ থেকে দেখছেন বন্ধুরা, এটা 2 নম্বর বক্তাটা। হ্যাঁ, এর গলাটা দেখেন, ইয়া দেখেন, 4 পা খুর দেখান, এর নেসটা দেখান, মাদাটা দেখান, হ্যাঁ, এর পার্সেন্টেজ দেখান, পুরাটা দেখান দর্শকদের। তাহলে জহুল ভাই বয়স বলছিলেন এটা 13 মাস ভাই, 13 মাস, এটা 13 মাস একদম রেডি বাচ্চা। বন্ধুরা এটা দেখেছিলেন আপনারা 1 নম্বর বকনা, আর এর পাশে এটা দেখেছিলেন 2 নম্বর বকনা। জহুল ভাই, 1 নম্বর আর 2 নম্বর বকনার দামটা কেমন রাখছেন? এটা দুটার দাম চাইছি আপনার একত্রে, কোনো ভাই যদি নেয়, কোনো ভাই যদি পছন্দ হয়, 2,23,000 টাকা দাম লাগবে। সীমিত দাম করতে পারবে? সীমিত মানে ফিক্সড, এখন সীমিত 200-500-1000 দিবে না, সেটা লাগবে। বন্ধুরা খুবই জাতের, মানে একদম 100%। শুনলেন 1 নম্বর। এখন এটা দিলাম হচ্ছে ঈদের জন্য, শুধু ঈদ অফার। গরু নাই ভাই, গরু 4টা গরু আছে, গরু নাই, সব বিক্রি হয়ে গেছে। তো বন্ধুরা শুনলেন 1 নম্বর আর 2 নম্বর এই 2টা বক্তা বাচ্চার দাম জহুল ভাই ঈদ উপলক্ষে একটা অফারে দিচ্ছেন 2,23,000 টাকা। হ্যাঁ, 2,23,000 টাকা। আর পার্সেন্ট দর্শক ভাইরা যেন বিবেক বিবেচনা করে। আচ্ছা, আলাদাভাবে নিতে চাইলে আপনার সঙ্গে কথা বলে নিতে হবে। 3 নম্বরে একটা সুন্দর বক্তা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন, যে মাথাটা দেখেন। জহুল ভাই 3 নম্বর এই বক্তাটার জাতমান বয়সটা? এটা হলিস্টাইন ফ্রিজিয়ান ভাই। এটার বয়সটা কেমন হবে? এটা বয়স আপনার 13 মাস। লম্বা চড়া ভালো আছে দেখছেন। 13 মাস, কিন্তু হিটে আসছিল ভাই, একদিন হিটে আসছিল। এটা হিটে আসছিল, তো এবার হিটে আসলে 20টা দেওয়া যাবে। চলুন ঘুরে দেখি, মাথাটা দেখছেন,
দেখি উলান পালানটা ভাই। উলানটা দেখেন, ভালো আছে উলান বাটগুলো পালান। দেখেন, চারটে নিপেল দেখেন। উলান ভালো আছে দেখছেন, নিপেল 4টে আছে দেখছেন, সমস্যা নেই, পায়ে সমস্যা নেই। অপর পাশ থেকে দেখছেন বন্ধুরা 3 নম্বর বকনা, হলস্টাইন ফ্রিজিয়ান। খুবই জাতে মানে ভালো ভাই, খুবই 100 জাতীয় মানে ভালো। প্রত্যেকটা গরুর দুধের রগ ভ্যান দেখা যায় আমার গরুর। তো জল ভাই বললেন 3 নম্বর বকনাটার বয়স হবে 13 মাস। জল ভাই, এই 3 নম্বর বকনার দামটা কেমন রাখছেন? এটা 1,03,000 টাকা ভাই, ঈদের জন্য একদম সীমিত লাভে একদম দিয়ে দেবো। 4টা বাচ্চায় আছে, দিয়ে দেবো। আচ্ছা বন্ধুরা শুনলেন, 3 নম্বর বকনার দাম জল ভাই চাইলেন 1,03,000 টাকা। জি, 1,03,000 টাকা। তারপরে দেখছেন 4 নম্বর বকনা। জল ভাই 4 নম্বর এটা জাতমান বস্তু, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা জাতে মানে আরো ভালো ভাই। যাতে মানে আরো হ্যাঁ, কিন্তু বয়স কম, এটা বয়স কম, আপনি 10-11 মাস মতো। এটা 10 থেকে 11 মাস হবে বয়স। এটা জাতে মানে আরো ভালো ভাই। চারটি নিপিল মাজা ভার আছে। হ্যাঁ, চারটি নিপিল দেখেন। ওলান ঠিক আছে, নিপেল 4টা দেখছেন, সমস্যা নাই ওলানে। নিপিল দেখেন, পায়ে দেখছেন সমস্যা নাই। মাথাটা কটুক দেখছেন, মাথাটা ছোট আছে, কানটা ছোট, গলাটা একদম সরু আছে, চামড়াটা পাতলা, সব দিক দিয়ে ওকে। যাতে মানে পার্সেন্টেজে 100 তারপর দর্শক বিবেচনা করবে। বন্ধুরা এটা দেখলেন 4 নম্বর বকনা হলস্টাইন ফ্রিজিয়ান, 10 থেকে 11 মাস হবে বয়সটা। জল ভাই দামটা কেমন রাখছেন 4 নম্বর? দাম 95,000 টাকা ভাই। তো বন্ধুরা শুনলেন 4 নম্বর বকনার দাম জল ভাই চালেন 95,000 টাকা। দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, দর্শক ভাই ঈদের ছুটি আছে, কোনো ভাই যদি আসি দেখি নাই কি লোক পাঠাই, তাহলে আসি দেখে নিলে সব থেকে খুশি। আমি প্রত্যেকটা পর্বই বলি যে ভাই আসি দেখি নেন, দেখি শুনে নেন। আর যদি মনে করেন না আমি মোবাইলে দেখবো, তাহলে বারবার দেখি শুনে আপনি দেখেন, দেখি যদি পছন্দ হয় তাহলে আমার সাথে কথা বললে নিতে পারবেন। জল ভাই সময়টার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।